হাই গাইস, সবাইকে ফ্যামিলি ফুড চ্যানেলের পক্ষ থেকে ওয়েলকাম। আমি ঝুমা, আমি তৃপ্তি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আমরা আজকে কি নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের খাবারের মেনু হচ্ছে ঈদ দাম বিরিয়ানি, ঠিক আছে? তো আমরা আজকে কোনো খেলা নাই, কোনো টাইমার নাই, ঠিক আছে? কে আগে শেষ করতে পারে, ঠিক আছে? এটাই হচ্ছে চ্যালেঞ্জ। তো আমরা শুরু করব, ওকে? আর এর আগে একটা কথা বলে নেই, তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এন্ড কমেন্টস, শেয়ার অনেক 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 বেশি বেশি শেয়ার করবা আমাদের ভিডিওগুলা, লাইক দিবা অনেক অনেক অনেক, ঠিক আছে? বারবার বলতেছি, ঠিক আছে? তো তোমরা যদি শেয়ার না দাও আমাদের ভিউজ হবে না, লাইক হবে না, কমেন্টস হবে না, ঠিক আছে? সবকিছু তোমাদের উপর। তো আমরা শুরু করি। রেডি? 1 2 3 স্টার্ট। দেখো 2টা ডিম আছে। হ্যাঁ শেষ শেষ, ওর কোক শেষ হয়নি। এটা হবে না, এর জন্য আমি তাড়াতাড়ি করে কোক খাইছি। এটা হবে কোক না, কেন নিছি? জি না, এটা হবে না। আমি পানিশমেন্ট গাইস, পানিশমেন্ট খাও। হবে না। অনেক কষ্টে আমি খাইছি। তোমরা করো না, কখনোই সম্ভব না। আমার কোক নাই। কোক challenge না। রয়েছে, কোক অবশ্যই চ্যালেঞ্জ। আমি কোক নিছি কেন? কোক অবশ্যই চ্যালেঞ্জ। আমি আগে হা করছি, ওর মুখে ছিল, পরে ও খালি খাইনি। আমাদের খাওয়া কমপ্লিট, আমরা হাতটা ওয়াশ করে তারপর আসতেছি। তো আমরা হাতটা ওয়াশ করে চলে এসেছি। এখন পানিশমেন্ট, আমি জিতে গেছি, আমি হেরে গেছি। ও আমার সাথে অনেক ঝগড়া করছে যে নাকি আমি হারছে ও দিচ্ছে। কোকও তো পানি খাবারের মধ্যে, কোকটা শেষ করতে হবে। আমার দেখছি আমি কোক খাইতেছি, ও আমার কোক খাওয়া দেখা মানে ও আগে মুখটা শেষ করে হা করছে। তার মানে বুঝলা যে রাইখা। আমি চিটিং করছি। হ্যাঁ, চিটিং। চিটিং তুই করছিস। ঠিক না? তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করো। হ্যাঁ, কে দিচ্ছে? তো পানিশমেন্ট, এইটা পানিশমেন্ট না, এটা punishment। হলুদ হলুদ এটা খাওয়ার এক উপকার পেটের জন্য। চা দেখ, যে আমি মিক্স করি। আমি মিক্স করে দিবা। পানিশমেন্ট আমি যেহেতু আমি mix করি।
হলুদ লাল হয়ে গেছে কালার হয়েছে কালারটা দেখা হয়ে যাবে দেখছো এখন পানিশমেন্টটা খেয়ে নিই আমাদের ভিডিওর পরে কি করবো কিন্তু করলা খেয়ে তো জীবন শেষ কিসে তো আমাদের পানিশমেন্ট কমপ্লিট হয়ে গেছে বলো আমি কিছু বলতে চাইতেছি না পানিশমেন্ট খাওয়ার পর কিছু বলার না আমি আগে কত পানিশমেন্ট খাইতাম এখন আমি অনেক তাড়াতাড়ি খাই তোমরা দেখছো আমি পুরো মুখে যেতে যেতে গাইছি যাই হোক ঠিক আছে তো আজকে পানিশমেন্টটা কেমন লাগলো কমেন্টস করে জানিও আর এরপরে কি পানিশমেন্ট চাও সেটা জানাও আমাদের আমরা করার ট্রাই করব তো আজকে ভিডিওটা এই পর্যন্তই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা আমাদের এই চ্যানেলটিকে তো আজকের মতো এখানেই শেষ করছি টাটা